আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সবাই আমরা ভালো আছি। আজকে আমরা আবির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি দারুণ ভিডিও। আজকে আমরা কথা বলবো শুধুমাত্র ডাবল ডোর ফ্রিজগুলো নিয়ে, যে ফ্রিজগুলোর এখন খুব বেশি চাহিদা। সময়ের সাথে স্মার্টনেসের প্রয়োজনে ডাবল ডোরের চাহিদা অনেক বেশি। সো আমরা আমাদের শোরুমে অলরেডি 2টা ডাবল ডোর আছে, যেটা রেগুলার চাহিদা আছে। কিন্তু আজকে আমরা কথা বলতে যাচ্ছি সম্পূর্ণ ডিফারেন্ট একটা রেফ্রিজারেটর, আমাদের ওয়ালটনের মেগা রেফ্রিজারেটর, যেটা সম্পূর্ণ স্মার্ট একটা রেফ্রিজারেটর। এটার মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 6A9 ZD/DD। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালার, এখানে কোনো প্রিন্ট বা অন্য কিছু নেই, সম্পূর্ণ ব্ল্যাক কালার। আজকে আমরা মূলত এই ফ্রিজটা নিয়ে কথা বলবো। এই ফ্রিজটা সবচেয়ে বড় এবং আমাদের ওয়ালটনের সবচেয়ে ডিমান্ডেবল একটা ফ্রিজ হচ্ছে এটা। এই ফ্রিজটার মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই ফ্রিজটা যদি আমি এমনিতে নর্মালি আনবক্স অবস্থায় কথা বলতে চাই ফ্রিজটা নিয়ে, তাহলে কথা বলতে পারি এই ফ্রিজটা আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে পরিবেশ বান্ধব এবং এখানে সব কিছুই লক্ষ্য করা আছে। এটা এই যে ফাংশনগুলো দেওয়া আছে, ইকো ফ্রেন্ডলি, ন্যানো হেলথ কেয়ার, প্রত্যেকটার কাজ আমরা জানি। তারপর ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটার কাজ ছোট ছোট করে যতটুকু সম্ভব চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। সো এটা এখন বর্তমানে আনবক্স অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আনবক্স। সো এটাকে যখন আমরা এটা বক্স সিস্টেমে আছে, আমরা যখন এটাকে আনবক্স করার পরে এটার পুরো লুকটা আমরা দেখব, এটা দেখতে কেমন। তো আমি আগেই বলিনি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আবির ইলেকট্রনিক্স। আমাদের মার্কেটটা হচ্ছে চারাগালিতে। সো পুরো অ্যাড্রেসটা হচ্ছে আবির ইলেকট্রনিক্স, টঙ্গী চারাগালি বক্স টাওয়ার মার্কেট। সো আজকে আমরা চলুন শুরু করা যাক এটাকে আনবক্সিং করাটা। সো এই যখন আমরা ফ্রিজের গা থেকে কার্টনটা খুলে ফেললাম, তখন আমরা দেখলাম ভেতরটা এরকম। সো আমরা একটু একটু করে শেষ করি। তা দেখতে পাচ্ছেন যখন প্যাকেট করা থাকবে তখন এরকমই থাকবে। প্যাক করার সময় এইভাবে প্যাকেট করে, খুব সেফটি দিয়ে প্যাকেট করে। এটা কিন্তু সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ওয়ালটনের জন্য, এবং ওয়ালটনের সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে এটাই, ডাবল ডোর। এটাকে বলা হয় জায়ান্ট ফ্রিজ এবং স্মার্ট ফ্রিজ। এই ফ্রিজটার অনেক কিছুই আছে, অনেক অনেক বেশি এবং অনেক ভালো ভালো কিছু ফিচার্স আছে। সেই ফিচারগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। আমরা এখন ওপেন করছি। আমি আবারও বলে দিই, আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে আবির ইলেকট্রনিক্স, চারাগালি মার্কেট, টঙ্গী, গাজীপুর। আবির ইলেকট্রনিক্স বক্স টাওয়ার, চারাগালি, টঙ্গী। আমরা এটার আরো বেশি বিস্তারিত যা যা আছে সবকিছু আমরা দিয়ে দিব আমাদের ডিসক্রিপশন চেক করবেন এবং কমেন্টে পিন করে দিব। বোঝাই যাচ্ছে কোম্পানি এটা খুব সেফলি প্যাক করেছিল। তো আমরা একটু একটু করে এটা চেষ্টা করি, দেখি যে কেমন লুকটা কেমন। অনেকটা বের হয়ে আসছে, দেখা যাচ্ছে
খুব সুন্দর একটা রেফ্রিজারেটর। আচ্ছা, এখানে আরো বিস্তারিত কিছু দেওয়া আছে, এগুলো যদি আমি বলতে যাই একটা একটা করে বলতে হবে। যেমন ধরুন এইটা হচ্ছে এটার যে কত লিটার, এটা কিন্তু হচ্ছে 619 লিটার। এখন ইন্টারন্যাশনাল লিটার অনুযায়ী ফ্রিজ, সেই হিসাবে এটা যদি আমরা বলি এটা হচ্ছে 690 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 590, ঠিক আছে, 590 লিটার হচ্ছে এটা। গ্রস ভলিউম হচ্ছে 619 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 590 লিটার, ঠিক আছে। এটার মধ্যে গ্যাস ব্যবহার করা হয়েছে কিন্তু 600, যেটা পরিবেশ বান্ধব গ্যাস, সেই গ্যাসটা এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। এটা R600 গ্যাস, এই হচ্ছে 609। আচ্ছা, এটার মধ্যে যদি আমার এখানে প্রতিটা জিনিস আছে, যেমন এটা কিন্তু খুব খুব সুন্দর একটা ফিচার হচ্ছে এই জিনিসটা, এইটা হচ্ছে এই ফ্রিজটার মেইন আকর্ষণ, এটা হচ্ছে স্মার্ট কেয়ার। আচ্ছা, এইটার মাধ্যমে হচ্ছে এই সম্পূর্ণ ফ্রিজটা আমরা কিন্তু ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো। টেম্পারেচার বাটন এখানে দেওয়া আছে, আমরা এখানে টাচ করে তো চেঞ্জ করতে পারবোই, এর বাহিরেও কিন্তু আমরা যদি চাই আমরা অবশ্যই আমাদের নিজস্ব হ্যান্ডসেটের মাধ্যমে যে কোনো জায়গায় বসে ফ্রিজটাকে টেম্পারেচার আপস অ্যান্ড ডাউন করতে পারবো। ফ্রিজের ডোরটা কতবার খোলা হলো সেটাও আমরা জানতে পারবো, সেই অ্যালার্মটা আমরা আমাদের ফোনে পেয়ে যাব। তারপর হচ্ছে আপনার এখানে ইন্টেলিজেন্ট ইভেন্ট ডিটেকশন, এটা সম্পূর্ণ সেন্সর সিস্টেম। যখনই কেউ সামনে এসে দাঁড়াবে তখন কিন্তু সামনের এখান থেকে সিস্টেমটা জ্বলে উঠবে। এখানে খুব সুন্দরভাবে দেখা যাবে এলইডি লাইট দিয়ে যে কিভাবে জিনিসটা কাজ করছে বা কিভাবে সিস্টেমটা কাজ করছে, আমরা সবই দেখবো। আমরা স্টিল ফ্রিজটাকে আনবক্স করার চেষ্টা করছি। আপনাদের কমেন্ট থাকলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করে দিবেন, যেটা আমরা জানতে পারি, এবং এখানে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব হয় নাই সেগুলোর জন্য দিতে পারি। তো প্রশ্নগুলো লক্ষ্য করে দিবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন সবটা আমরা বলে দিলাম। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনগুলো দিতে পারবেন। আচ্ছা, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ডিসপ্লে দেওয়া, এইটার কাজটা কি? এই ডিসপ্লেটার কাজ হচ্ছে আমরা স্মার্টলি ফ্রিজের ভিতরে টেম্পারেচারটাকে আপস অ্যান্ড ডাউন, এটার মধ্যে দেখা যাচ্ছে যে এখানে লেখা আছে ইকো কথাটা লেখা আছে। এই ইকোটা হচ্ছে সামহাও যদি আমরা অ্যাবসেন্স থাকি, হোম অফ অ্যাবসেন্স, আমরা যদি বাসার বাইরে কোনো কারণে যাই, তারপর দেখা গেছে যে ফ্রিজটাকে আমার তখন অফ করে যেতে হয়, কিন্তু না, ফ্রিজটাকে অফ করে যাওয়া লাগবে না। আপনি যখন এই ইকোটা প্রেস করবেন, সেই ইকোটা কিন্তু হচ্ছে আপনার ফ্রিজের জন্য একটা স্ট্যান্ডার্ড যে টেম্পারেচার আছে সেই টেম্পারেচারটাকে সেটই থাকবে, সেটাই সবসময় বজায় রাখবে। এখানে এর উপরেও যাবে না, এর নিচেও যাবে না, যাতে করে আপনার খাবারের যে ফ্রেশনেসটা, আপনার খাবারের যে স্মেলটা, এটা যেন সবসময় বজায় থাকে। এটাই হচ্ছে এই ইকোর মেইন লক্ষ্য। এরপরে তো ফ্রিজের জন্য আলাদা করে টেম্পারেচার সেট করা আছে, ডুয়েল কন্ট্রোল, যেটাকে বলা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্পষ্টভাবে কোম্পানি দিয়ে দিয়েছে ডুয়েল কন্ট্রোল। এই ডুয়েল কন্ট্রোলটা বলতে হচ্ছে এখানে বোঝানো হচ্ছে যে ফ্রিজার এবং ফ্রিজ সেকশনটাকে, নর্মাল সেকশন এবং হচ্ছে ডিপ সেকশন, এই দুইটা সেকশনকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী চেঞ্জ করতে পারবো। নর্মালি হয় না যে ফ্রিজের ক্ষেত্রে হয় যে আমরা একটা টেম্পারেচারকে সেট করি, একটা টেম্পারেচার অনুযায়ী সেকেন্ডে টেম্পারেচারটা থাকে সেটা কিন্তু সেট হয়, কিন্তু আমাদের এক্সট্রা করার মতো কিছু থাকে না। কিন্তু এইটার ক্ষেত্রে সম্পূর্ণ ডুয়েল কন্ট্রোল, আপনি আপনার ইচ্ছা অনুযায়ী ফ্রিজার এবং ফ্রিজ দুইটা টেম্পারেচারটাকে আপস অ্যান্ড ডাউন করতে পারবেন। এই ছিল হচ্ছে আপনার ডুয়েল কন্ট্রোলের কাজ। এছাড়া এখানে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এইটা যদি আমরা দেখি তাহলে এটাকে বলা হচ্ছে যে কম্প্রেশন স্পিড কন্ট্রোল বেসড অন এনভায়রনমেন্ট। এটার পুরো বিষয়টাই হচ্ছে মেইন যে যখন আমরা জানি যে উইন্টার সিজন চলে তখন টেম্পারেচারটা থাকে একরকম, যখন সামার সিজন থাকে তখনকার টেম্পারেচারটা অন্যরকম। সো আমাদের তখন করতে হয় কি, ফ্রিজের টেম্পারেচারটা সিজনের সাথে আমাদের চেঞ্জ করতে হয়, চেঞ্জ করে নিতে হয়। কিন্তু এইটার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ ইন্টেলিজেন্সি আপনার সম্পূর্ণ এআই পদ্ধতিতে
ও নিজেই সেটাকে ধরতে পারবে, সেটাকে বুঝেই সেট করতে পারবে। যে যখনই আপনি এখানে দেখবেন যে এখানে আরো কিছু অপশনগুলো যখন আসবে, যে সামার, উইন্টার, তখন যখন আপনি সামার দিয়ে দিবেন তখন সরাসরি এটা কিন্তু সামারের জন্য, গ্রীষ্মকালীন যে টেম্পারেচারটা থাকে বা যেটা খাবারের জন্য উপযুক্ত, ফ্রিজ খাবারের জন্য উপযুক্ত, সেই টেম্পারেচারটা এখানে সেট হয়ে যাবে। আবার উইন্টারের ক্ষেত্রেও সেম। এরপরে এটার মধ্যে আরো ভাগ আছে। এটার মধ্যে যখন আমরা সুপার কুল দিব, এখানে দেখা যাচ্ছে যে আমার ডিসপ্লের মধ্যে খুব সুন্দরভাবে স্পষ্টভাবে লেখা আছে সুপার। এই সুপার কথাটার ক্ষেত্রে যে জিনিসটা প্রযোজ্য সেটা হচ্ছে যে খুব অল্প সময়ে দ্রুত ঠান্ডা করার জন্য। আমার কিছু খাবার আছে যে ফ্রিজটা খুব অল্প সময়ের মধ্যে ফ্রিজ করতে হবে, আদারওয়াইজ সেই খাবারটার ক্ষেত্রে একটু প্রবলেম হয়ে যেতে পারে। সেই জিনিসটার জন্যই হচ্ছে সুপার কুলটা। সেই সেম ফ্রিজটাই, সেই সেম কম্প্রেসার কাজের গতি একটু বাড়িয়ে দিয়ে আপনার খাবারটাকে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে খাবারটাকে ফ্রিজ করে ফেলতে পারবে। এটাই হচ্ছে এই সুপার ফাংশনটার কাজ। এই তো গেল হচ্ছে ফাংশনের কাজ। এর মধ্যে আর কিছু আছে। এখানে বাসায় বাচ্চারা আছে, তো দেখা যাচ্ছে যে যেহেতু টাচ কাজ করলে টাচের মধ্যে যখন প্রেস করবে তখন চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে প্রোগ্রামটা বা ফাংশনটা, সেক্ষেত্রে কি করবো বাচ্চারা থাকলে? তো এটা সম্পূর্ণ একদম সিম্পল সিস্টেম আছে। এই যে ইকো প্রেস বাটনটা আছে, এই ইকো বাটনটাকে যখন আমরা 3 সেকেন্ড জন্য টাচ করে রাখবো তখন কিন্তু এটা চাইল্ড লক নামে একটা অপশন আসবে। এই চাইল্ড লক অপশনটাই হচ্ছে সম্পূর্ণ ফাংশনটাকে ফ্রিজ করে দিবে। তখন আর চাইলেও কেউ এখানে কোনো কিছু করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত চাইল্ড লকটাকে আবার পুনরায় আনলক করা হয়। আনলক করার ক্ষেত্রেও সেম সিস্টেম, যখন এটাকে চাপ দিয়ে ধরে রাখবো 3 সেকেন্ড তখন আবার সেটা আনলক হয়ে যাবে। তো এইটাই হচ্ছে এই স্মার্ট ফিচারটা বা স্মার্ট টাচ প্যানেলটার মেইন রহস্য। এর মধ্যে আবার এটার মধ্যে আছে ডোর ইন্ডিকেটর। যখন আমরা ফ্রিজটা কোনোভাবে খুলবো বা ভুলবশত যদি আমরা ফ্রিজটাকে খুলে কোথাও চলে যাই, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা এটার ক্ষেত্রে এই ডোরটা ওপেন রয়ে গেল কিন্তু সেটা আমরা জানতে পারলাম না, যেটা কিন্তু পরবর্তীতে ফ্রিজের জন্য খুব বেশি ক্ষতিকর একটা প্রভাব বিস্তার করে। এইটার জন্যই হচ্ছে ডোর অ্যালার্ম সিস্টেমটা আছে। ডোর অ্যালার্ম সিস্টেমটা যখন আমার ডোরটা কোনোভাবে ওপেন থাকবে, সামহাও যদি ওপেন হয়ে যায় বা প্রপারলি না লেগে থাকে, সেই ক্ষেত্রে কিছুক্ষণ সময়ের মধ্যেই বারবার 3-4 সেকেন্ড অন্তর অন্তর বিপ বিপ করে আওয়াজ করতে থাকবে, সাউন্ড করতে থাকবে, যাতে করে আপনি যাতে বুঝতে পারেন যে আপনার ডোরটা সামহাও পুরোপুরি ফিক্সভাবে লাগেনি। এটাই হচ্ছে মেইন ফিচারটা। এর মধ্যে যদি আমরা ফ্রিজটাকে একটু দেখি, আমরা ফ্রিজটা যদি 4টা পাশ দেখি, পুরো 4টা পাশ আমরা যদি ঘুরে দেখাতে চাই আপনাদেরকে ফ্রিজটা আসলে কতটুকু কিরকম আসলে আমরা দেখাচ্ছি। এটা ছিল আমাদের ফ্রন্ট সাইড, ফ্রন্ট লুকিংটা হচ্ছে এরকম। এরপর হচ্ছে সাইড অ্যাঙ্গেল ভিউটা হচ্ছে এরকম। আর অনেকেই আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ভাই আমরা আসলে ফ্রিজের ব্যাক সাইডটা দেখতে চাই, ফ্রিজের ব্যাক সাইডটা তো দেখানো হয় না, তো ফ্রিজের ব্যাক সাইডটা দেখতে চাই। এই যে হচ্ছে ফ্রিজের ব্যাক সাইড। ফ্রিজের ব্যাক সাইডে এখানে কিছু স্পেসিফিকেশন দেওয়া আছে, এটার মধ্যে কিভাবে কতটুকু কি ব্যবহার করা হয়েছে, বা টোটাল কথা হচ্ছে যে এটা ডায়াগ্রামটা দেওয়া আছে, ব্লুপ্রিন্টটা দেওয়া আছে, ফ্রিজটার ব্লুপ্রিন্টটা দেওয়া আছে, কোথায় কোন কন্ট্রোলটা কিভাবে কাজ করে এটা দেওয়া আছে। এছাড়া আরো বিস্তারিত অনেক কিছুই এখানে উল্লেখ করা আছে। এর মধ্যে সবচেয়ে মেইন জিনিস এটা কিন্তু সম্পূর্ণ কভার করা, কম্প্রেসার এরিয়াটা কভার করা। অনেকের ক্ষেত্রে হয় যে ফ্রিজের এই সাইডটা সবসময় খোলা থাকে দেখে কি হয়, এখানে কিছু ডাস্ট জমে যায়, হ্যাঁ ধুলাবালি জমে যায়। তারপর হচ্ছে আপনার এমনিতে নর্মালি যে ইঁদুর বিড়াল থাকে তাদের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যায়। সেই ক্ষেত্রে এটা সম্পূর্ণ বক্স করা আছে যাতে করে ওই ঝামেলাটা না থাকে। এয়ার পাসিং এর জন্য গ্যাপ করা আছে, ভেন্টিলেশন সিস্টেম করাই আছে। আর এই হচ্ছে প্লাগটা কেমন আগে সেটা দেখে নিই। অনেকের ক্ষেত্রে আছে যে ভাই আমার ফ্রিজের আসলে প্লাগটা একটু দেখা দরকার, বিকজ আমাকে তো সেই অনুযায়ী প্লাগিং করতে হবে। এই হচ্ছে প্লাগটা, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্লাগটার লুকিংটা হচ্ছে এরকম। সবাই দেখে নেন যাতে করে আপনাদের সমস্ত জিজ্ঞাসা একসাথেই এখানে শেষ হয়ে যায়। এই হচ্ছে প্লাগটার সিস্টেমটা হচ্ছে এরকম, যাতে করে আমরা বুঝতে পারি যে আসলে এটা অরিজিনাল প্লাগটা কেমন করা। আচ্ছা, খুব সুন্দরভাবে এখানে এঁটে যাচ্ছে। ডেকোরেশনের একটা বিষয় থাকে, ফ্রিজ তৈরির ক্ষেত্রে এত বড় একটা ফ্রিজ তৈরি করেছে, এটা খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এখানে সেখানে কোনো জিনিস ঘুরায় রাখা বা বাকি কিছু রাখা এরকম কোনো কিছু করা হয়নি। এখন আমরা আসলে মূলত দেখলাম ফ্রিজের টেকনোলজিটা জানলাম।
এবার আসলে এই যে বলা হচ্ছে যে ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন বা সেন্সর সিস্টেমটা যে এখানে আছে, এটা কিভাবে কাজ করে বা এটা ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে এই হিউজ স্পেস, এটা কিন্তু খুব হিউজ একটা স্পেস। এটাকে আমরা বলতে পারি যে এটা হচ্ছে একটা মেগা স্টোরেজ, অনেক বেশি স্পেস আছে এটার মধ্যে। এটার যদি আমরা বলি যে এটা তো আমরা জানি যে ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে 619 লিটার। এর মধ্যে এটা হচ্ছে 40-60, ডিপ হচ্ছে 40% আর নর্মাল সেকশনটা হচ্ছে 60%। এই হচ্ছে ফ্রিজটা, এই যে কুলিংটা এটা হচ্ছে মেটাল কুলিং, সম্পূর্ণ মেটাল কুলিংটা হওয়ার পিছনের মেন কারণ হচ্ছে এটা খুব দ্রুত ঠান্ডা করতে পারে। ঠিক আছে, এই হচ্ছে এটার কাজটা। এখন আমরা এটাকে একটু লাইন দিয়ে দেখবো আসলে এটা লাইন দেওয়ার পর এটা দেখতে কেমন দেখায়। ঠিক আছে, আমরা এখন এটা লাইন দিয়ে দেখব। আচ্ছা, এই যে লাইনটা এসে পড়লো, এই যে খুব সুন্দরভাবে ডিসপ্লেটা ওপেন হচ্ছে, এখনও ডিসপ্লেটা কাজ করতেছে। আচ্ছা ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে যে ডিসপ্লের মধ্যে আসতেছে আপনার এই চিহ্নটাই মূলত হচ্ছে ফ্রিজারের, আর এই চিহ্নটা হচ্ছে ফ্রিজ। ঠিক আছে, এখন এখানে আরও কিছু আছে, লাইক আমি যখন এটাকে চাপ দিয়ে ধরবো তখন এটা এই যে সুপারটা অন হয়ে গেল। ফাংশনের জন্য বিস্তারিত সব কিছু ভিতরে দেওয়া আছে, যে ইকোটা যখন দিলাম ইকো কাজ করবে। এই যে ডোরটা যখন আমি ওপেন করতে যাব, এই ডোরটা ওপেন করতে যাব, এটা আসলে কীভাবে কাজ করে, যখন আমি সামনে গিয়ে দাঁড়ালাম কেউ দেখেন এইখানে কিন্তু খুব সুন্দর এলইডি জ্বলে উঠলো। এইটাই হচ্ছে মেইন ফিচারটা, যেটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, এবং এটা হচ্ছে আপনার ইন্টেলিজেন্ট হিউম্যান ডিটেকশন সিস্টেমটা বা সেন্সর সিস্টেমটা। যখন আমরা ফ্রিজটাকে ওপেন করব দেখেন এখানে ডোর অ্যালার্ম বাটনটা জ্বলে উঠলো। ঠিক আছে, এটা হচ্ছে ডোর ওপেন। আচ্ছা, এখন আমরা পুরো ফ্রিজটাকে একটু খুলে দেখব। আচ্ছা, এখানে আমাদের মেইন লাইটিংয়ের জন্য লাইটিং প্রবলেমটা দেখা দিতে পারে, বাট এটা হিউজ লাইট, খুব সুন্দরভাবে এটা লাইটটা যখন জ্বলে। আচ্ছা, ওপেন অবস্থায় ফ্রিজটা হচ্ছে এরকম, হ্যাঁ কাজ করছে। আর এই যে ট্রেগুলো আছে এগুলো সম্পূর্ণ গ্লাস ট্রে। এগুলো মেটাল ব্যবহার করা নেই, গ্লাসটা ব্যবহার করা হয়েছে যাতে করে জিনিসটা লুকিংটা খুব সুন্দর হয়। এই যে এটার সাথে একটা ম্যানুয়াল দেওয়া আছে, ফ্রিজটার সাথে একটা ম্যানুয়াল দেওয়া আছে। এখানে উল্লেখ করা আছে কোনটার কি কাজ বা কিভাবে কোন কাজটা করে। এর থেকে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে এই টেম্পারেচার গাইডলাইনটা দেওয়া আছে, ডিসপ্লে গাইডলাইনটা দেওয়া আছে, কোনটা কিভাবে কাজ করে, কোন ফাংশনটার কোন কাজ, কোনটা দিয়ে আরও কী করতে পারবেন, সব কিছু এখানে বিস্তারিত উল্লেখ করা আছে। এই হচ্ছে ফ্রিজটা যখন আমরা ওপেন করব তখন সিস্টেমটা হচ্ছে এরকম। এই ফ্রিজটার আসলে কনফিগারেশন অনুযায়ী, এই ফ্রিজটার যে স্পেসিফিকেশন দেওয়া হয়েছে সেই স্পেসিফিকেশন অনুযায়ী আসলে ফ্রিজটার দাম খুবই কম। এই ফ্রিজটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 90,900 টাকা। ঠিক আছে, জাস্ট অনলি 90,900 টাকা। যেখানে অন্যান্য ব্র্যান্ডের যদি আমরা বলি, সেই ব্র্যান্ডের ফ্রিজগুলো কিন্তু আপনার ওই 400-450 লিটারের মধ্যে যদি হয় সেক্ষেত্রে সেগুলোর প্রাইসটা হয় 1.5 লাখ টাকার উপরে। কিন্তু এটা 619 লিটার, ওয়ালটনের সবচেয়ে হাইস্ট ফ্রিজ, ওয়ালটনের হাইস্ট রেফ্রিজারেটর, সেটার প্রাইস অনলি 90,900। এই 90,000 টাকায় আপনি খুব দুর্দান্ত একটা ফ্রিজ পাচ্ছেন। এবং এই ফ্রিজের যদি এবার আমরা বলি সার্ভিসিংয়ের ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে আপনার 12 বছরের গ্যারান্টি। কম্প্রেসার গ্যারান্টিটা হচ্ছে 12 বছর। আমরা যদি দেখি কম্প্রেসার গ্যারান্টিটা হচ্ছে 12 বছর। এছাড়া এটার যে ওয়ারেন্টি বইটা, সেই ওয়ারেন্টি বইটার মধ্যে বিস্তারিত দেওয়া আছে। আমরা এখন যদি ওয়ারেন্টি বইটা দেখতে চাই, ওয়ারেন্টি বইটা কেমন আর ওয়ারেন্টি বইয়ের মধ্যে আসলে কি দেওয়া আছে আমরা যদি দেখি। আচ্ছা, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। আচ্ছা, এই হচ্ছে মেইন মোশনটা। এইখানে যদি আমরা দেখি আমাদের জন্য সুন্দরভাবে দেওয়া আছে কাস্টমারের জন্য, যাতে করে সহজেই তারা বুঝতে পারে। মেইন পার্টস কম্প্রেসার হচ্ছে 12 ইয়ার্স, স্পেয়ার পার্টস দেওয়া আছে কিন্তু 4 বছর। আচ্ছা, তারপরে এটা আমি একটু পরে বলছি। আফটার সেল সার্ভিস হচ্ছে 5 ইয়ার্স। এখন নতুন করে ডোরের জন্য কিন্তু স্পেসিফিক ডোরের জন্যই 3 বছরের দেওয়া হয়েছে।
আগে কিন্তু ডোর কথাটা ছিল না, আগে ছিল শুধুমাত্র মেইন পার্টস, স্পেয়ার পার্টস এবং আফটার সেল সার্ভিস। কিন্তু এখন ডোরের জন্য 3 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। যদি ডোরে কোনো প্রবলেম হয় এবং ডোরের যদি টাচ প্যানেলেও কোনো প্রবলেম হয়, সেটা ফ্রি অফ কস্টে 3 বছর দিয়ে দিবে কোম্পানি। এবং এটার কিন্তু আলাদা করে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটার কিন্তু 1 বছরের জন্য মেজর কোনো প্রবলেম হলে রিপ্লেসমেন্ট সিস্টেমও আছে এই ফ্রিজটার ক্ষেত্রে। আর এটার কোনো ট্রে লাগবে না, ফ্রিজের জন্য আলাদা কোনো ট্রে লাগবে না, বিকজ এই ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ চাকা সিস্টেম আছে, এখানে রোলিং সিস্টেম আছে, চাকা সিস্টেম আছে। যে কেউ চাইলেই নিজের প্রয়োজনে ডিরেকশন চেঞ্জ করতে পারবে, ডিরেকশন চেঞ্জ করে যে কোনো জায়গায় মুভ করাতে পারবেন। এই ফ্রিজটা যে কোনো জায়গায় ফ্রিজটাকে মুভ করাতে হবে, কারণ এত হ্যাভি একটা ফ্রিজ যদি ট্রে সিস্টেম করা হয় তাহলে কিন্তু 4-5 জন লেগে যাবে প্রত্যেকবার এখান থেকে সেখানে সরাইতে গেলে বা কোথাও ট্রান্সপোর্ট করতে হলে। এটা করা লাগবে না এই ফ্রিজটার ক্ষেত্রে। সো আশা করি আপনাদের সকলের কাছেই ফ্রিজটা খুব দারুণ লেগেছে। আর আসলে ফ্রিজটা কেমন লাগলো, ফ্রিজটা নিতে কতটুকু আগ্রহী আপনারা, এবং কিভাবে এখানে আরও বেটারনেস কিছু অ্যাড করা যায় সেই সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আপনারা অবশ্যই মন্তব্য করে দিবেন কমেন্ট বক্সে। আমরা সেখান থেকে দেখে নেব এবং দেখে আমরা আমাদের পরবর্তী স্টেপগুলো নিব। এবং ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশেই থাকবেন। তো আমরা ফ্রিজটা দেখলাম, ভিডিওতে আমরা টোটালি আমার মনে হয় আমরা সব কিছুই বলার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের কাছে পুরো ভিডিওটাকে ক্লিয়ার করার জন্য। একটু বড় হয়ে গেছে আসলে, বিস্তারিত বলতে গেলে এটা বড় হয়ে যায়। এই ফ্রিজটা আসলে এত বেশি টেকনোলজি, আমি এখন অনেক টেকনোলজি সম্পর্কে এটা বলিই নেই। এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু একেবারে লো ভোল্টেজ। যদি আমরা বলি এটা কত ভোল্টেজে চলতে পারবে, এটা কিন্তু জাস্ট 85 ভোল্টেজ থেকে 280 85 থেকে 280 ভোল্টেজ পর্যন্ত এটা কাজ করতে পারে, অর্থাৎ লো ভোল্টেজ অ্যান্ড হায়ার ভোল্টেজ এর মধ্যেও ফ্রিজটা চলতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে, এই ফ্রিজটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটা ইনভার্টার টেকনোলজি। আমরা সবাই জানি ইনভার্টারের কাজটা কি, ইনভার্টারের কাজটা বিদ্যুৎ সাশ্রয়ী, সেই সম্পর্কে আর না বললাম কারণ অনেকেই সবাই জানেন। সো এই ছিল আমাদের ওয়ালটনের মেগা ফ্রিজ বা স্মার্ট ফ্রিজ বলতে পারেন, এই স্মার্ট ফ্রিজটার ফিচারটা। আমরা এখানে ছোট্ট করে একটা ছোট্ট ভিডিও অ্যাড করে দিব কীভাবে আপনি ফোনের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন, সেটা ভিডিওর শেষ সময়ে আপনারা দেখতে পাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমি আমাদের ঠিকানা এবং বিস্তারিত ইনফরমেশন আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর আমাদের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। এবং প্রাইস যদি কখনো আপস অ্যান্ড ডাউন করে সেই ক্ষেত্রে প্রয়োজনে অবশ্যই আমাদের কাছে কল করে জেনে নেবেন কখন প্রাইসটা কীভাবে থাকে। আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ সেলস প্রাইসটা আপনাদের দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।